আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বা নাক ডাকা বন্ধ করার একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস। এই প্রোডাক্টটি আপনার নাকের মধ্যে দিয়ে যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে। তো এই প্রোডাক্টটি ছোট একটি প্রোডাক্ট, এটা প্লাস্টিক রাবারের জিনিস। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটি আপনি যদি নাকের মধ্যে দিয়ে ঘুমিয়ে থাকেন তাহলে আপনারা যে ঘুমের ঘরে যে নাক ডাকেন সেই নাক ডাকা শব্দটাকে এই ছোট্ট একটি ডিভাইস সাইলেন্ট করবে। এটা কিন্তু কোনো মেডিসিন না। আপনার নাক ডাকার যে রোগ সেই রোগটা রোগই থেকে যাবে, রোগ কিন্তু আপনার কখনোই নির্মূল হবে না। এটা জাস্ট একটা প্রোডাক্ট যাতে আপনার সেই শব্দটাকে সাইলেন্ট করে। এটা আপনার কখনোই নাক ডাকা রোগকে নির্মূল করবে না। যেদিন আপনি নাকে দিবেন সেই দিনের জন্য শুধু সাইলেন্টটা হবে, যেদিন দিবেন না নাকে সেদিন কিন্তু শব্দ হবে। তো এটা শুধু শব্দ সাইলেন্ট করার জন্য একটা সাইলেন্সর, প্লাস্টিক রাবারের জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাবারের মতন আছে। এই রাবারটি আপনার দুই নাকের দুইটা ফুটোতে ঢুকিয়ে রাখবেন। ঢুকিয়ে রাখলে হবে কি, এদিক দিয়ে বাতাস যাবে এবং পিউরিফাই হয়ে এদিক দিয়ে বের হবে। তো এভাবেই কিন্তু নাক ডাকা শব্দটা সাইলেন্ট করবে। এবং সবচেয়ে বড় কথা, এটা নাকে দিলে সেই দিনে ঘুম ভালো হয়। যেহেতু এটা একটা এয়ার পিউরিফায়ার, আপনার বাতাসটাকে পিউরিফাই করে আপনার ভিতরে ঢুকাবে, শ্বাস প্রশ্বাসে বেশি পরিমাণে বাতাস ঢুকবে, এতে আপনার ঘুম ভালো হবে। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে প্রোডাক্টের প্রাইস আমি দিয়ে দিব এবং এই প্রোডাক্টটির নিয়মকানুন কিছু দেওয়া থাকবে। ভিডিওর ডেসক্রিপশনটা ফলো করে আমাদেরকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।